এখন দিনকাল নিউজের পক্ষ থেকে কল্পতরু পরিষদকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই বসন্ত উৎসব যে পালন করা হলো সত্যি খুব আপ্লুত আমরা পেয়েছি কল্পতরু পরিষদের সহ সভাপতি মাননীয় শ্রীকুমার চট্টোপাধ্যায় মহাশয়। তো আমি ওনাকে কিছু প্রশ্ন করব যে এই উদ্যোগটা হঠাৎ মনে হলো এত বছর পর, কিভাবে এটা আপনারা চাইছিলেন করতে আর কতটা আপনারা সাকসেস করলেন এটা নিয়ে কিছু না। ইনফ্যাক্ট আমাদের এই কল্পতরু পরিষদ এবছর 2025-এ 75 বছর বয়সে পদার্পণ করেছে। তো এই বছরটাকে আমরা পালন করার জন্য বিভিন্ন রকম সাংস্কৃতিক খেলাধুলা, রিসেন্টলি আমরা শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মূর্তি প্রতিস্থাপন করেছি 1 জানুয়ারি, এবং আমাদের বহু কর্মসূচি আছে এই 75 বছরটাকে পালন করার জন্য। আজকের এই বসন্ত উৎসব তারই একটা অঙ্গ। তো আমরা সারা বছর ধরে বিভিন্ন খেলাধুলা বলুন, ক্যারাটে, যোগা, বিভিন্ন প্রদর্শনী আয়োজন করেছি। আমরা আপনাকে যেটা বললাম 1 জানুয়ারি রামকৃষ্ণদেবের মূর্তি উদ্বোধন করেছি। আমরা আরও অনেক পথসভা করছি, আমরা বিভিন্ন লোকের কাছে যাচ্ছি। আমাদের কল্পতরু পরিষদে আমরা যে বিভিন্ন কর্মসূচি নিয়েছি সেটা জানাচ্ছি, তাদের সহযোগিতা প্রার্থনা করছি, এবং সবাই সহযোগিতা ছাড়া একটা ক্লাব পরিচালনা এইসব আছে আমাদের। আমরা আরও কিছু পরিকল্পনা আছে, এখনও বাস্তবায়িত হয়নি। তো আমরা এগিয়ে চলেছি, এগিয়ে চলবো, আপনাদের সবাই সহযোগিতা প্রার্থনা করছি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখন দিনকাল নিউজ এটাই চাইবে যে কল্পতরু পরিষদ এইভাবে এগিয়ে চলুক। কেতুনপুরে দলে দলে আজ দিনকাল তাই পাঠান সেনা হুড়ি বসন্ত এসে গেছে তারই এক ইঙ্গিত। কল্পতরু পরিষদের পরিচালনায় এবং সম্পাদক রাজু ঘোষের ঐকান্তিক প্রচেষ্টায় শ্রীরামপুরে যাত্রা মান্নাপাড়ায় অনুষ্ঠিত হলো দোল উৎসব। পাড়ার কচিকাঁচা শিল্পীদের অংশগ্রহণে জমে উঠেছিল এদিনের অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্যারাটে শিক্ষিকা অনুভূতি চক্রবর্তী ও স্থানীয় কাউন্সিলর সহ বিশিষ্ট মানুষেরা। কচি পাতাগুলো সবুজ রঙে আকাশে বাকাশে মিলিত হয়ে এক প্রকৃতির মেলবন্ধনে, যেখানে পলাশ শিমুল ফুলে রঙের ঘন ঘটা। প্রকৃতি যেমন সেজে উঠেছে, তাই মাঝে বসন্ত এসে গেছে তারই এক ইঙ্গিত। মানুষের মহান এই বসন্ত মানে মানুষের আনন্দ, বসন্ত মানে মানুষের প্রেম, বসন্ত মানে ভালোবাসা। এই ঘুরে ঘুরে বেলায় এলোমেলো কেতুনপুরে দলে দলে আজ দিনকাল তাই পাঠান সেনা হুড়ি। শ্রীরামপুর থেকে দিব্যেন্দু দাস দালালের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।